হয়েছে দেখবো বললে ওই সায়ন্তন মাঝখানে ঘুরে পাপান কি করে মদ খায় ওই পাপান মদ খেয়ে কি করে পাপান কম ও ভাত বন্ধ করতে আছে দাদা পাপান ভাত বন্ধ করতে আছে। পাপান কম্প্রোমাইজ করতে হয়। ব্যাস, কার্তিক দা পাড়ার নাম ঢোকা দিল রে। ডিজি বন্ধ। ওরা সাইড করবে না। ও তেল শেষ হয়ে গেছে। আরে ডিজি খারাপ হয়ে গেছে ও কাটতে